আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি পরিচিত কাশির ওষুধ সম্পর্কে, যার নাম ক্যাপসুল তুসিলন। যদি আপনার শুকনো কাশি বা ড্রাই কফ দীর্ঘদিন ধরে থাকে, ডাক্তার অনেক সময় এই ওষুধটি প্রেসক্রিপশন করেন। চলুন এই ভিডিওতে জানবো টুসিলন কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে এবং কোন কোন ক্ষেত্রে এটি খাওয়া উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানতে পারবেন। তুসিলন কি? তুসিলন হলো একটি কাশি কমানোর ঔষধ। এর মূল উপাদান হলো বেনজোনেটেড। এই ওষুধটি মূলত ব্যবহার করা হয় শুকনা কাশি, সর্দি কাশির কারণে বিরক্তিকর কাশি, গলা বা ফুসফুসের জ্বালাপোড়া থেকে হওয়া কাশি। এটি সরাসরি কাশির রিফ্লেক্স কমিয়ে দেয়, ফলে কাশি কমে যায়। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কিভাবে কাজ করে? বেনজোনেটেড শরীরের কাজ করে একটু ভিন্নভাবে। এটি ফুসফুসের ভিতরে কাশি রিসেপ্টরগুলোকে অসাড় করে, গলা ও শ্বাসনালীর সংবেদনশীলতা কমায়, ফলে মস্তিষ্কের কাশির সিগন্যাল কম যায় এবং কাশি প্রবণতা কমে যায়। এই কারণে এটি বিশেষ করে ড্রাই কফ এর জন্য খুব কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে মতামত জানাতে কমেন্ট করুন। কিভাবে খেতে হয়? সাধারণত একটি ক্যাপসুল দিনে 3 বার পর্যন্ত খাওয়া যেতে পারে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। অন্যান্য ওষুধের মতো তুসিলন এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, পেটে অস্বস্তি। কিছু বিরল কিন্তু গুরুতর সমস্যা হতে পারে, অ্যালার্জি, শ্বাস নিতে কষ্ট, ত্বকের র্যাশ। এগুলো হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারা এই ওষুধ খাবেন না? 10 বছরের কম বয়সী শিশু, গর্ভবতী নারী, যাদের অ্যালার্জির ইতিহাস আছে, যারা অন্য কাশির ওষুধ খাচ্ছেন। এই ওষুধ খেতে চাইলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। নিজে দীর্ঘদিন এই ওষুধ খাবেন না। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। এই ওষুধ ব্যবহারের সময় কিছু বিষয় মনে রাখতে হবে। ক্যাপসুল কখনো চিবাবেন না, শিশুদের নাগালে বাইরে রাখুন, অতিরিক্ত ডোজ খাবেন না। কাশি যদি 1 সপ্তাহের বেশি থাকে, অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সংক্ষেপে বলতে গেলে, তুসিলন হলো একটি কার্যকর কাশি কমানোর ঔষধ বা ড্রাই কফ সাপ্রেজেন্ট, যার মূল উপাদান বেনজোনেটেড। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে, তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা, আয়াত 39।